তুমি ওই মেয়েটার ছবিতে লাভ ব্রেক দিলে কেন? তোমাকে তো ক্লিয়ার করে বলেছিলাম আমার এসব ভালো লাগে না। বলো না কেন? সিন করে রিপ্লাই দিচ্ছ না কেন? অ্যান্সার কি এতটাই কঠিন, নাকি রিয়েক্ট দেওয়াটা খুব বেশি দরকার ছিল? আরে ওই তো আমার পুরনো ক্লাসমেট, আমি তো সবাইকে রিয়াক্ট দেই। তুমি এত সেনসিটিভ হয়ে যাচ্ছ কেন? একটা লাভ রিয়াক্ট মানে তো কিছুই না। সবাইকে রিয়েক্ট দাও? বাহ, খুব ভালো তো। তবে আমায় দিয়েছিলে প্রেমের কথা, সেটা সবাইকে বলো। তোমার কাছে আমি আলাদা না? তুমি তো জানো আমি ওর নামও সহ্য করতে পারি না। আচ্ছা সরি বললাম তো। তুমি তো জানো আমি তোমাকেই ভালোবাসি। আমি সত্যি বুঝিনি তুমি এত কষ্ট পাবে। প্লিজ জান, সরি। তোমার না বোঝার ভানটা খুব ভালো আছে। তুমি ভালো করেই জানো কোনটা করলে আমি কষ্ট পাবো, আর তুমি ঠিক ওইটাই করো। আমি মানছি আমি খুব খারাপ। তুমি শুধু বলো কি করলে তোমার মন ঠিক হবে। আমি রিয়াক্ট তো দূরের কথা, মেয়েদের ছবিও দেখবো না আর কখনো। শুধু তুমি রাগ করে থেকো না প্লিজ। একটা রিয়েক্ট হয়তো ছোট জিনিস, কিন্তু আমি তো অনেক দূরে আছি, তাই দূরে থেকে এই ছোট ছোট জিনিসগুলোই বিষ হয়ে ওঠে। তুমি রাগ করো, অভিমান করো, কিন্তু আমার হাতটা কখনো ছেড়ো না প্লিজ। আমি ভুল করে ফেলছি, কিন্তু আমি ভুলটা শুধরাতে চাই তোমার জন্যই। ভালোবাসি বলেই তো রাগ করি, ভালো না বাসলে একটুও কষ্ট পেতাম না। শোনো, আমি জানি তুমি হয়তো ভাবছো আমি তোমাকে ভালোবাসি না, কিন্তু আমি তোমাকে ছাড়া অন্য কাউকে কল্পনাও করতে পারি না। তুমি চাইলে আমি আমার ফোন থেকে সব মেয়েকে আনফ্রেন্ড করে দেব। তুমি চাইলে আমি সোশ্যাল মিডিয়াও ছেড়ে দেব। তুমি শুধু বলো তুমি আমার সাথেই থাকবে। আমি বারবার ভুল করছি, কিন্তু তোমাকে হারানোর ভয়টাই আমাকে ঠিক করছে। আমি তো চেয়েছিলাম তুমি আমাকে একটু বুঝো। তুমি এইবার সত্যি বুঝেছো মনে হচ্ছে। ভালোবাসলে বিশ্বাস রাখতে শিখো। আর মনে রেখো, সব সময় জেলাস হয় না, অনেক সময় খুব বেশি কষ্ট লাগে। আর আমি রেগেছিলাম কারণ আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। তুমি আমাকে মাফ করছো তো? আমি কথা দিচ্ছি আর কখনোই আমি তোমাকে কষ্ট পেতে দিব না। তুমি শুধু আমার পাশে থেকো, বাকিটা আমি ঠিক করে নিব। পাশেই তো আছি। ভালোবাসা মানে হাজার ভুলের পরও একসাথে থাকা। তুমি এবার প্রমাণ দাও, কথায় না কাজে করে দেখাও। আচ্ছা জান, সরি ফর এভরিথিং। আর আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, অনেক মানে অনেক। আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। তুমি যদি কাউকে সত্যি ভালোবেসে থাকো, তাহলে তার না বলা কথাগুলা নিজে থেকেই বুঝতে শিখো। তার নিষেধ করা কাজগুলা থেকে দূরে থাকো। তার শাসনে তুমি বিরক্ত হও না। যে তোমাকে ভালোবাসি সে তোমাকে শাসন করবে। আর শুধু ভালোবাসি বললেই হয় না, ভালোও রাখতে হয়।